যে ছিল গভীর বন। সেই বনে পশু পাখি গাছগাছালি সবাই মিলে থাকতো আলো ছায়ায়, গভীর মায়ায়, মুক্ত পরিবেশে। মায়াবী হরিণ মনের সুখে ঘুরে বেড়াতো। সেই বনে ছিল না কোনো বাঘ, শুধু ছিল নদীর জলে ভেসে বেড়ানো বড় বড় কুমির। এক যে ছিল মায়াবী হরিণ। হরিণ ছিল খুবই মিষ্টি, সরল সোজা বনে ঘুরে বেড়ায়। খায় সে কচি লতা পাতা আর খেলা করে প্রজাপতিদের সাথে। একদিন এক দুপুরবেলা ভীষণ রৌদ্র, ঘুরতে ঘুরতে মায়াবী হরিণের পানির খুব পিপাসা পায়। মায়াবী হরিণ মনে মনে ভাবে এবার নদীর জলে দেবে ঝাঁপ, কিন্তু মনে পড়ে নদীর জলে ভেসে বেড়ায় বড় বড় কুমির। মায়াবী হরিণ চুপটি করে দাঁড়িয়ে থাকে চুপচাপ। হরিণ ভাবে পানি খেতে নামলে কুমির যদি তখন আমায় ধরে। এই ভয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকে। কেমন করে পানির তৃষ্ণা মেটাবে? ও প্রজাপতি ভাই, বলে দাও একটা উপায়। প্রজাপতি, আছে একটা উপায়। পানিতে কাঠের টুকরা দিয়ে পরীক্ষা করলে কেমন হয়? হরিণ, বেশ বেশ, খুব ভালো। এই না বলে হরিণ ডাল পানিতে অমনি দিল। কুমির হরিণের পা ভেবে খপাত করে ছিনিয়ে নিয়ে গেল পানির তলে। হরিণ বলল, বাঁচলাম রে। কদিন বাদে মায়াবী হরিণ তখন বনের মধ্যে অভাব পায়, না মেলে ফল, না পায় পাতা। বদলে গেল বনের চিত্র, বনে খরা দেখা দিল। হরিণ ছানারা ভাবল, বুঝি খেলাম ধরা। গাছের পাতা শুকিয়ে গেছে, বনের ঘাস মরে গেছে। কি কি খাবো, কোথায় যাব ভেবে পাই না। পেট শুকিয়ে মায়াবী হরিণ মরো মরো অবস্থায়। বনের ওপারে থেকে, হরিণ ভাইয়া শোনো একবার। কিছু দূরে সবুজ বনে রয়েছে ফুল ফল, কচি পাতা ও লতা পাতা। তুমি ভাই নদী পেরিয়ে যাও। টিয়া পাখির কথা শুনে হরিণ সাহস পেল বুকে। কিন্তু কেমনে দেব নদী পাড়ি? হাজার হাজার কুমিরের বাস। নদীর জলে নামলে ঘটবে আমার সর্বনাশ। বাঁচার কি আছে উপায়? হরিণ, কি হবে এখন? ও প্রজাপতি ভাই, বলে দাও না একটা উপায়। প্রজাপতি কানের ধারে ফিস ফিস করে। যেই না ভাবা অমনি উপায়। ছুটল নদীর ধারে, চেঁচাই জোরে জোরে, ওরে কুমির, শোনো জলদি করে। রাজার হুকুম পেয়ে আমি ছুটে এলাম দ্বারে। কুমিরগুলো পানের তলায় উঠল নড়ে চড়ে। কুমির বলবে, রাজার হুকুম। ভয়ে ভয়ে তারা কি যে করে, ভয়ে তারা দিশেহারা। কুমির বলবে, মায়াবী হরিণ, তুমি অনেক গুণী, রাজার হুকুম কি বলো তাড়াতাড়ি। হরিণ বলল, রাজা শুধু আমার কাছে হিসেব চাওয়া। এই নদীতে আছে কটা কুমির, পাচ্ছে কি ঠিক মতো খানা? জলে ভাসো কুমির সহ ছানা, গুনে লিখতে হবে কে কতটুকু পাবে, মাংস নাকি দুধের ছানা। নদীর ওপার থেকে এপারে জলে ভাসো লাইন ধরে, আর মনটা খুলে হাসো
এবার থেকে ওপারে লাইনে গুনতে যাব, কেউ যেন কোনো না কোনো নাড়াচাড়া। যদি হয় ভুল, রাজার হুকুম না মানলে হবে হুলস্থুল। একজনের পিঠের উপর উঠে হরিণ লাফ দেয়, গুনতে থাকে 1 2 3 4 5 6। কুমিরগুলো চুপটি করে ভেসে থাকে। চালাক হরিণ আপন মনে পৌঁছালো নদীর ওপারে। বলতে হবে হিসাব, কে পাবে মাংস, কে পাবে ছানা। নীরবে বোকা বানিয়ে নদীর ওপারে চলে যায় হরিণ। বোকা হলো কুমির সহ ছানা, হা করে চেয়ে থাকে।